আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শফি 360 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শফি আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপ বা এই জাতীয় যেগুলো আছে স্মার্ট ট্যাব, যেগুলো উইন্ডোজ অপারেটিং সিস্টেম বর্তমানে ব্যবহার করা হচ্ছে, এগুলো থেকে মাঝে মধ্যে সাউন্ড সমস্যা সৃষ্টি হয়। যেমন কম্পিউটার ডেস্কটপ সাউন্ড চলে যায়, ল্যাপটপে সাউন্ড চলে যায়, শোনা যায় না, সাউন্ড কাজই করে না। তো তারপরে হচ্ছে যে ট্যাবলেট যেগুলো আছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম, সেগুলোতেও মাঝে মধ্যে এরকম প্রবলেমটা হয়ে থাকে। এই জিনিসগুলোতে যদি সাউন্ড চলে যায় তাহলে সাউন্ড সমস্যার সমাধান আসলে কিভাবে করতে হয় সেটা আজকে বিস্তারিত বলবো। একদম 13টা পদ্ধতি আছে। আর এই 13টা পদ্ধতি এগুলো আমার আবিষ্কার করে না, এগুলো হচ্ছে উইন্ডোজ 10 অর্থাৎ মাইক্রোসফট থেকে উইন্ডোজ 10 যারা লঞ্চ করেছে, মাইক্রোসফট কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তাদের সাপোর্টে এগুলো দেওয়া আছে যে কিভাবে সাউন্ড যদি সমস্যা হয় তাহলে সাউন্ড কিভাবে চেক করবেন, কিভাবে এটা সারাবেন। তো সেগুলোই আজকে আপনাদের বুঝিয়ে বলবো এবং দেখাবো যে কম্পিউটার, ল্যাপটপ অথবা উইন্ডোজ অপারেটিং সিস্টেমের ট্যাবলেটে যদি সাউন্ড সমস্যা হয়, সাউন্ড চলে যায়, স্পিকার যদি কাজ না করে, তাহলে সেটা কিভাবে সারাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি মাইক্রোসফট সাপোর্ট সেন্টারের এই লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে যদি আপনি সরাসরি ঢুকে পড়েন তাহলে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি দেখে দেখে করতে পারেন অথবা আমি যেভাবে বুঝিয়ে দিব সেভাবেও আপনি করতে পারেন। এটা হচ্ছে আপনার চয়েসের উপর নির্ভর করে। এখানে দেখতে পাচ্ছেন ফিক্সড সাউন্ড প্রবলেমস ইন উইন্ডোজ 10। এটা শুধুমাত্র উইন্ডোজ 10 এর জন্য অ্যাপ্লিকেবল। উইন্ডোজ 10 এর জন্য এটা কাজও করবে ভালো। এখানে প্রথম থেকে আমরা পড়বো এবং সবগুলা একটা একটা করে অ্যাপ্লাই করে দেখব। এখানে প্রথমে আছে if you are having audio problems the following suggestions might help, অর্থাৎ এটা হেল্প হতে পারে, নাও হতে পারে। The tips are listed in order, so start with the first one, see if that helps, and then continue to the next one if it does not work. এখন বলেছে যে এখানে হচ্ছে ক্রমানুসারে দেওয়া আছে সমস্যাগুলো। তো প্রথমটা যদি কাজ করে তো ভালো, আর যদি প্রথম সাজেশনটা যদি কাজ না করে তাহলে দ্বিতীয়টা ফলো করার জন্য বলেছে। এখন এভাবে 1, 2 থেকে 12 পর্যন্ত যদি ফলো করলেও যদি না হয় তাহলে আপনাকে 13 নাম্বারটা দেখতে হবে। এবং সবগুলো যদি আপনি ইউজ করেন, ব্যবহার করেন এবং সর্বশেষে যদি আপনি দেখেন যে একটাও কাজ করতেছে না, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি করবেন যেটা, সব সমস্যার সমাধান নতুন করে উইন্ডোজ সেটআপ দিয়ে দিবেন। এর চেয়ে বড় সমাধান আর কিছু নাই। তো আমরা দেখি, প্রথম থেকে দেখি। প্রথমে হচ্ছে চেক ইউর স্পিকার আউটপুট। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখব আমাদের স্পিকারের যে আউটপুটটা আছে, অর্থাৎ একটা কম্পিউটারের মাদারবোর্ডে যখন আমরা স্পিকারের লাইনটা লাগাই, মাঝখানে যেটা থাকে, তখন কিন্তু একটা ডায়লগ বক্স আসে। সেই ডায়লগ বক্সটা আসার পরে স্পিকার আউট লেখা থাকবে এবং স্পিকার আউটে যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে তো ভালো, আর যদি না সিলেক্ট করা থাকে তাহলে এটা সিলেক্ট করে দিবেন। এরপরে যদি কাজ না করে তাহলে সেকেন্ড অপশনে আপনাকে যেতে হবে যে রান দি অডিও ট্রাবল শুটার। এখানে অডিও ট্রাবল শুটারটা রান করে আপনাকে দেখতে হবে যে এখানে আসলে কোনো প্রবলেম আছে কিনা। তাহলে কম্পিউটারই আপনাকে বলে দিবে যে এখানে কোনো প্রবলেম আছে কিনা। তো এখানে আমাকে সাজেশন করেছে দি অডিও ট্রাবল শুটার মাইট বি এবল টু ফিক্স অডিও প্রবলেম অটোমেটিক্যালি সেটা ফিক্স করতে পারে। সেক্ষেত্রে আমরা যেটা করব, এখানে স্টার্টে ক্লিক করে এখানে লিখব AUDIO অডিও, এই যে ফাইন্ড অ্যান্ড ফিক্স প্রবলেমস উইথ প্লেয়িং সাউন্ড। আমরা যখন এই অডিও লিখবো সাথে সাথে এটা চলে আসবে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমার তো এখন সাউন্ড প্রবলেম নাই, আপনাদের যেহেতু আমি দেখাচ্ছি এখন শুধু এটা দেখাবো। এইটা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে ডিটেক্টিং প্রবলেমস, অটোমেটিক কিন্তু প্রবলেম যেগুলো থাকবে সেগুলো এখানে চলে আসবে। তারপর আপনি নেক্সটে দিলে হয়তো আপনার সাউন্ড যদি এই সামান্য সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সমাধান হয়ে যেতে পারে। আর এটাও যদি সমাধান না হয় তাহলে এর পরবর্তী স্টেপ আমাদের নিতে হবে। এখানে আমরা যেটা করব, 3 নাম্বার যেটা আছে দেখুন, 3 নাম্বার হচ্ছে ভেরিফাই দ্যাট অল উইন্ডোজ আপডেট আর ইনস্টলড।
এখন আপনাকে যেটা করতে হবে, আপনার যেহেতু উইন্ডোজ 10, এখন উইন্ডোজ 10 কিন্তু অবশ্যই কয়েকদিন পরে পরে আপডেট নেই। এখন আপনার উইন্ডোজ 10-এর সকল বিষয় এই দেখতে পাচ্ছেন অল উইন্ডোজ আপডেট, মানে উইন্ডোজের সকল আপডেটগুলো যদি আপডেট হয়ে যায় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে আপনাকে সবগুলো আপডেট হয়েছে কিনা সেটা চেক করতে হবে। কিভাবে চেক করবেন? আপনি চলে যাবেন উইন্ডোজ মেনুতে গিয়ে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে এখানে আপডেট অ্যান্ড সিকিউরিটি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এখানে এই অপশনগুলো আসবে। আসার পরে আপনি এই যে উইন্ডোজ আপডেটে ক্লিক করবেন এটাতে, এবং এখানে দেখবেন আপডেট এখানে যদি আপ টু ডেট থাকে তাহলে ঠিক আছে, আর যদি আপ টু ডেট না থাকে তাহলে এইখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে ইনস্টল নাও দেখাচ্ছে, এই যে আপডেটের জন্য বলছে, এই আপডেটটা কিন্তু আপনাকে করে দিতে হবে। যে কয়েকটা আপডেট এখানে চায় সবগুলো আপডেটই কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। আর যদি আপডেটগুলো দিয়ে দেন তাহলে আপনার এখানে যদি আপডেটের ফলে উইন্ডোজ আপডেটের ধরুন যদি আপনার সাউন্ড প্রবলেমটা হয়ে থাকে তাহলে সেটা সমাধান হয়ে যাবে। এবং এই আপডেটটা কমপ্লিট হওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনার কম্পিউটারটা একটা রিস্টার্ট দিতে হবে। তারপর চতুর্থ যে অপশনটা আছে পদ্ধতিটা, এই পদ্ধতিও যদি কাজ না করে, মানে তৃতীয় পদ্ধতি যেটা বললাম উইন্ডোজ আপডেট, অল আপডেট যদি সবগুলো আপডেট যদি আপডেট হয়ে থাকে তাহলে ভালো, না হয়ে থাকলে আপডেট দিয়ে দিবেন। এই আপডেটটা দেওয়ার পরে যদি সাউন্ড সমস্যার সমাধান না হয় তাহলে আপনাকে যেটা করতে হবে, এখানে চেক ইউর কেবল, প্লাগস, জ্যাক, ভলিউম, স্পিকার অ্যান্ড হেডফোন কানেকশন, এখানে এই জিনিসগুলো আপনাকে চেক করতে হবে। তাহলে এই আইকনটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা প্রথমে দেখুন ট্রাই দিস স্টেপস। দেখুন, চেক ইউর স্পিকার অ্যান্ড হেডফোন কানেকশনস ফর লুজ কার্ড কেবল, মেক শিওর অল কর্ডস অ্যান্ড কেবলস আর প্লাগড ইন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো হচ্ছে আমাদের কি লাইন কর্ড, যেগুলোতে আমরা প্লাগ ইন করি। এই যে দেখেন সিটিআর বাস, লাইন ইন, লাইন আউট। এই লাইন আউট হচ্ছে কি স্পিকারের লাইন, আর লাইন ইন, মাইক্রোফোন ইন, এগুলো হচ্ছে আমাদের মাইক্রোফোন জ্যাক এখানে ইনপুট করার, এগুলো হচ্ছে এই লাইন। এগুলোতে আপনার প্লাগ ঠিকমতো ইন করা আছে কিনা সেটা আপনাদেরকে চেক করতে হবে। এখানে একটা নোট দেওয়া আছে যে সাম সিস্টেমস ইউজ এ গ্রিন জ্যাক ফর আউটপুট অ্যান্ড পিঙ্ক ফর মাইক্রোফোন ইনপুট অ্যান্ড আদার উইল বি লেবেলড হেডফোন অ্যান্ড মাইক্রোফোন। তো আমরা সবসময় আমাদের এই যে কর্ডগুলো আছে, যে লাইনগুলো আছে, এগুলোতে আমরা দিব। এই যে 3টা লাইন থাকে, এই কালারটা মিলিয়ে নেন, আপনার অবশ্যই এটা কমন পড়বে। দেখুন এই যে যেটা আছে নীলের মতো আকাশি, এটা হচ্ছে লাইন ইন। এটাতে আপনি মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন অথবা অন্য একটা সাউন্ড লাইন ইন করতে পারবেন। আর এই যে লাইন আউট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পিকার, হেডফোন, তারপরে হচ্ছে ইয়ারফোন, এইগুলোর হচ্ছে এই লাইন আউট। আর মাইক্রোফোন ইন মানে এই যে আমার মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটা ইন করেছি কিন্তু সেখানে। আর এটা যেগুলো ইউএসবি মাইক্রোফোন সেগুলো তো আলাদা কথা, সেটা ইউএসবিতে লাগালেই হয়। আচ্ছা, এটা গেল। তারপর এই কেবলগুলো যতগুলো আছে সবগুলো আমরা চেক করব, এবং এই চেক করার পরে যদি আমাদের সাউন্ড সমস্যার সমাধান না হয় তারপরে আমরা 5 নাম্বার যে সিস্টেমটা আছে সেটা দেখব। 5 নাম্বার সিস্টেম হচ্ছে চেক সাউন্ড সেটিংস। এটাতে আমরা কি করব, এটা চেক টু মেক শিওর ইউর অডিও ডিভাইস আর নট মিউটেড অ্যান্ড হ্যাভ নট বিন ডিসেবল। অর্থাৎ আপনাকে চেক করতে হবে আপনার যে অডিও ডিভাইসটা আছে সেটা ডিসেবল আছে কিনা অথবা মিউট আছে কিনা, সেটা আপনি কিভাবে দেখবেন। এটা দেখবেন হচ্ছে আপনার নিচের দিকে চলে আসবেন, সাউন্ডের যে বারটা আছে, এই যে দেখতে পাচ্ছেন সাউন্ড বার, এই যে সাউন্ড স্পিকারের যে চিহ্নটা আছে মাইক্রোফোনের স্পিকারের মতো, এইটার উপরে রাইট বাটনে ক্লিক করতে হবে। রাইট বাটনে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, এখানে এই যে সাউন্ডস দেখতে পাচ্ছেন, এই সাউন্ডসে ক্লিক করতে হবে। অথবা যেটা করবেন, এখানে রাইট বাটনে ক্লিক করে যে সাউন্ড সেটিংস, ভলিউম, ওপেন ভলিউম মিক্সার্স, এই সবগুলো ওপেন করে করে আপনাকে মেক শিওর হতে হবে। প্রথমে আমরা ওপেন ভলিউম মিক্সারে ক্লিক করব।
এই ভলিউম মিক্সারে ক্লিক করে আমরা দেখব যে এগুলা কোনোটা মিউট আছে কিনা। যেমন এই স্পিকার যদি মিউট থাকে, যেমন এই স্পিকারের নামটা সবসময় স্পিকারস রিয়েলটেক অডিও থাকবে, এই যে রিয়েলটেক আর অডিও, অন্যগুলো থাকবে না। কিন্তু রিয়েলটেক আর অডিও ছাড়া যদি অন্য কিছু থাকে তাহলে অবশ্যই আপনাকে এখানে ক্লিক করে রিয়েলটেক দিয়ে দিতে হবে এবং এটা দেখবেন এটা মিউট আছে কিনা। যেমন এখানে ক্লিক করলে মিউট হয়ে গেল, এটা দেখতে পাচ্ছেন এখন ক্রস, এখানে আবার ক্লিক করলে এটা আবার ওপেন হয়ে যাবে। যদি এরকম এখানে থেকে থাকে, এই মিক্সারটা ওপেন করে যদি দেখেন তাহলে এটাকে আবার এখানে ক্লিক করে করে দিবেন এবং যদি সাউন্ড বেশি চান তাহলে এখানে ক্লিক করে উপরের দিকে দিয়ে দিবেন। এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এটা চেক করার এটা চেক করবেন। এটা চেক করার পরে আরেকটা জিনিস চেক করবেন, সেটা হচ্ছে সাউন্ড চেক করতে হবে। সাউন্ড কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনাকে স্টার্টে ক্লিক করতে হবে, তারপর এইখানে লিখতে হবে স্টার্টের পরে যেটা করবেন এইভাবে যেখানে দেওয়া আছে স্টার্ট, তারপর সেটিংসে ক্লিক করতে হবে, সিস্টেম সাউন্ড। স্টার্টে ক্লিক করার পর সেটিংস, তারপর যেটা করবেন সিস্টেমে ক্লিক করতে হবে। এখানে এই যে সিস্টেম, তারপর এখানে সাউন্ড আছে, এই যে সাউন্ডে ক্লিক করতে হবে। সাউন্ডে ক্লিক করার পর এখানে আউটপুট যেটা আছে এটা হচ্ছে ইনপুট। এই যে আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করছি এটা মাইক্রোফোন X3 এটা, এবং আমাদের যে আউটপুট যেটা আছে সেটা আমাদের এখানে দেখতে হবে। আউটপুট কোনটা? এই যে স্পিকারস রিয়েলটেক অডিও। যদি এই রিয়েলটেক অডিওটা না থাকে, অন্য কোনোটা দেওয়া থাকে, তাহলে কিন্তু আমাদের সাউন্ডটা বন্ধ হয়ে যাবে, আমাদের স্পিকারে শোনা যাবে না। সেক্ষেত্রে রিয়েলটেক আর অডিও যেটা দেওয়া আছে এটা কিন্তু অবশ্যই আমাদের সিলেক্ট করে দিতে হবে। যদি রিয়েলটেক আর অডিওটা সিলেক্ট করে দেই তাহলে আমাদের স্পিকারের সমস্যা সমাধান হয়ে যাবে। বন্ধুরা, পঞ্চম পদ্ধতিটা যদি আপনার এখানে কাজ না করে, তবু যদি সাউন্ড সমস্যা সমাধান না হয়, তাহলে আপনাকে ষষ্ঠ পদ্ধতিটা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনার এখানে যে ড্রাইভারটা আছে সাউন্ড ড্রাইভার, সেটাকে আপডেট করতে হবে। যদি সেটা ব্যাকডেটেড হয়ে থাকে তাহলে সেটাকে আপডেট করে দিলেই আপনার সাউন্ড সমস্যাটা সমাধান হতে পারে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই উইন্ডোজ মেনু বারতে ক্লিক করতে হবে, তারপর এখানে লিখতে হবে ডিভাইস ম্যানেজার। ডিভাইস ম্যানেজারে ক্লিক করলে এরকম ডিভাইস ম্যানেজারটা ওপেন হবে। তারপর এখানে যে সাউন্ড দেখতে পাচ্ছেন, সাউন্ড ভিডিও অ্যান্ড গেম কন্ট্রোলার, এটার এই আইকনটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিয়েলটেক আর অডিও, এইটাই কিন্তু সাউন্ড ড্রাইভার। এইটাতে রাইট বাটনে ক্লিক করে এই আপডেট ড্রাইভারে ক্লিক করতে হবে। যদি ডিসেবল দেন তাহলে কিন্তু সেটা ডিসেবল হয়ে থাকবে। যদি সেটা ডিসেবল হয়ে থাকে তাহলে সেটাকে এখানে এনেবল অপশনটা থাকবে, এনেবল করে দিবেন এবং আপডেট ড্রাইভারে ক্লিক করে এইটার যে ড্রাইভারটা আছে সেটাকে আপডেট করে দিবেন। ড্রাইভার যদি আপনার কম্পিউটার থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে ইন্টারনেট কানেকশন দিয়ে নেবেন, তাহলে কিন্তু সরাসরি ইন্টারনেট থেকে ড্রাইভারটা আপডেট হয়ে যাবে। এইটা ছিল হচ্ছে ষষ্ঠ। আর আমাদের সপ্তম যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে সেট ইউর অডিও ডিভাইস অ্যাজ দ্য ডিফল্ট ডিভাইস। এটা আমাদের সেট করে দিতে হবে। এটা কিভাবে সেট করব? এটাকে সেট করতে হলে আমাদের যেটা করতে হবে, ডান পাশে নিচে এই স্পিকার আইকনটাতে ক্লিক করে এখানে সাউন্ডে ক্লিক করতে হবে। সাউন্ডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন। এটাতে আসার পর এই সাউন্ডস দেখতে পাচ্ছেন, এই সাউন্ডসের জায়গায় এই যে সেট এজ ডিফল্ট, এই দেখতে পাচ্ছেন উইন্ডোজ ডিফল্ট, এটা অবশ্যই উইন্ডোজ ডিফল্টে রাখতে হবে এবং এখানে ওকে দিতে হবে। আমাদের যদি ডিফল্টে না থাকে তাহলে কিন্তু অনেক সময় সাউন্ড বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা দেওয়ার পরে যদি আপনার এখানে সাউন্ড সমস্যার সমাধান না হয় তাহলে আপনি এই 8 নাম্বার যে পদ্ধতিটা আছে সেটা আপনি ব্যবহার করবেন। সেটার জন্য এটা হচ্ছে টার্ন অফ অডিও এনহ্যান্সমেন্ট। অডিও এনহ্যান্সমেন্ট যেটা আছে সেটা টার্ন অফ করে দিতে হবে। সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে খুব সুন্দরভাবে, যেমন সামটাইমস হ্যাভিং অডিও এনহ্যান্সমেন্ট অন ক্যান রেজাল্ট ইন অডিও ইস্যুস, ডিসেবলিং দেম মে রিসলভ ইউর ইস্যু। ইন দ্য সার্চ বক্স অন দ্য টাস্ক বার কন্ট্রোল প্যানেলের ভিতরে গিয়ে আমরা যেটা করব, আপনি দেখাচ্ছি, কন্ট্রোল প্যানেলের ভিতরে গিয়ে হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ডস এটাতে ক্লিক করব। তারপর এখানে সাউন্ডসে ক্লিক করব। সাউন্ডসে ক্লিক করলে এই অপশনটা আসবে। আসার পরে আমরা যেটা করব, এখানে যেরকমভাবে দেওয়া আছে সেভাবে আমরা কাজটা করে ফেলবো। যেমন এখানে ডিফল্ট কমিউনিকেশন ডিভাইস এটা আছে, ঠিক আছে, কিন্তু অন্য কোনোটা যদি থাকে স্পিকার হিসেবে তাহলে কি সেটাকে
আপনার ডিজেবল, মানে সাউন্ড অল সাউন্ড ইফেক্ট যেগুলো আছে সবগুলোকে ডিজেবল করে দিতে হবে। যেমন এই যে এনহ্যান্সমেন্ট দেখতে পাচ্ছেন, এইখানে জাস্ট এইখানে আসার পরে এই প্রপার্টিজে ক্লিক করে এই যে এনহ্যান্সমেন্ট দেখতে পাচ্ছেন, এনহ্যান্সমেন্টের ভিতরে এই যে এখানে টিক চিহ্ন থাকবে অথবা নাও থাকতে পারে। যদি এখানে টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে ভালো, আর যদি না দেওয়া থাকে তাহলে এই যে ডিজেবল অল এনহ্যান্সমেন্টে ক্লিক করে দিবেন, তাহলে সবগুলো ডিজেবল হয়ে যাবে। এখানে ডিজেবলে দিয়ে অ্যাপ্লাই দিবেন, ওকে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার সাউন্ড সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। এটা ছিল 8 নম্বর পদ্ধতি। 9 নম্বর পদ্ধতি আছে, এটা হচ্ছে রিস্টার্ট অডিও সার্ভিস। যদি এখানে দেখতে পাচ্ছেন ইন দ্য সার্চ বক্স অন দ্য টাস্কবার টাইপ সার্ভিসে গিয়ে আমরা এটাকে রিস্টার্ট করে দিতে পারি। কিভাবে? যেমন ধরুন আমি এখানে স্টার্টে গিয়ে ক্লিক করে সার্ভিসে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা কি পেলাম, এখানে সার্ভিসের সকল অপশনগুলো পেলাম। এখন জাস্ট এখানে যে কোনো একটাতে ক্লিক করে ইউ অডিও লিখে দিব। অডিও যদি আমরা লিখে দিই উইন্ডোজ অডিও, তাহলে এই যে দেখতে পাচ্ছেন উইন্ডোজ অডিও, এই উইন্ডোজ অডিওটাতে আমরা যেটা করব, রাইট বাটনে ক্লিক করে এখানে রিস্টার্টে ক্লিক করে দিব। যদি এইখানে কোনো প্রবলেম থেকে থাকে এবং এই কারণে যদি সাউন্ডের সমস্যা হয়ে থাকে, তাহলে এটা রিস্টার্ট দেওয়ার সাথে সাথে সাউন্ডের যে সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। তারপর যেটা আছে দেখুন, ট্রাই ডিফারেন্ট অডিও ফরম্যাট। উপরের যে অপশনটা আছে সেই পদ্ধতিটাও যদি কাজ না করে, তাহলে আমাদের 10 নম্বর যে পদ্ধতি আছে ট্রাই ডিফারেন্ট অডিও ফরম্যাট, সেটা আমরা দেখব। সেটা দেখার জন্য প্রথমে এখানে উইন্ডোজ মেনুতে ক্লিক করে এখানে কন্ট্রোল প্যানেলে ক্লিক করতে হবে, তারপর এখানে হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ডসে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে আমরা যেটা করব, আমাদের স্পিকার আছে হচ্ছে রিয়েলটেক অডিও ডিফল্ট ডিভাইস, এটাতে ক্লিক করে এইখানে প্রপার্টিজে ক্লিক করতে হবে, তারপর এখানে অ্যাডভান্সে ক্লিক করতে হবে। এইখানে এই যে দেখতে পাচ্ছেন স্টুডিও কোয়ালিটি, এখানে যতগুলা কোয়ালিটি আছে সবগুলা একটা একটা করে দিয়ে টেস্ট করে ফেলতে হবে। যদি টেস্ট করে ফেলেন তাহলে এইখানে কোনো প্রবলেমের কারণে যদি সাউন্ডের সমস্যা হয়ে থাকে তাহলে সেটা সেরে যাবে, এবং লাস্টে অ্যাপ্লাই এবং ওকে দিয়ে দিবেন। এটা ছিল হচ্ছে 10 নম্বর পদ্ধতি। 10 নম্বর পদ্ধতি যদি কাজ না করে তাহলে 11 নম্বর পদ্ধতিতে কাজ করবেন, রিস্টার্ট টু অ্যাপ্লাই ইনস্টলড আপডেটস। এটাতে আপনারা যেটা করবেন, আপডেট অ্যান্ড রিস্টার্ট দিয়ে দিবেন। কিভাবে? আপনার কম্পিউটারে মাঝে মধ্যে এই বাটন মানে হচ্ছে মেনু বাটনে ক্লিক করলে এখানে পাওয়ারে যদি ক্লিক করেন তাহলে এখানে আপডেট অ্যান্ড রিস্টার্ট লেখাটা আসে। সাউন্ড যদি সমস্যা হয় তাৎক্ষণিকভাবে আপনি এখানে যাবেন এবং চেক করবেন এখানে আপডেট অ্যান্ড রিস্টার্টটা আছে কিনা। যদি থাকে তাহলে আপডেট অ্যান্ড রিস্টার্ট দিয়ে দিবেন, তাহলে সাথে সাথে আপনার সাউন্ড প্রবলেমটা কিন্তু সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এটা তো যদি কাজ না করে তাহলে যেটা করবেন, এখানে দেওয়া আছে চেক ফর আইডিটি হাই ডেফিনেশন অডিও কুড সি ইন ডিভাইস ম্যানেজার, এটা আপনাকে চেক করতে হবে। এটা আপনি কিভাবে করবেন, এখানে দেওয়া আছে দেখুন, সাম অডিও প্রবলেমস মাইট বি কজড বাই অ্যান ইস্যু উইথ দ্য অডিও সিস্টেম আইডিটি হাই ডেফিনেশন অডিও CODES. This can be fixed with a manual driver update which allows you to choose the sound driver you want to use. Note, এখানে note all system will have an IDT high definition audio code CODEC to check and see if you have one and to manually update the driver. সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমে সার্চ বক্সে ডিভাইস ম্যানেজার লিখতে হবে। ডিভাইস ম্যানেজারে ঢোকার পর আমাদের যেটা করতে হবে, সাউন্ড ভিডিও এই যে এটাতে ক্লিক করতে হবে, এই আইকনটাতে ক্লিক করার পর এইখানে দেখতে হবে যে আইডিটি হাই ডেফিনেশন অডিও কোডস এটা লিস্টেড আছে কিনা। যদি না থাকে তাহলে আপনাকে এটা ইনস্টল করে নিতে হবে, এবং এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল। এটাও যদি আপনার এখানে কাজ না করে তাহলে এট লাস্ট যেটা করবেন, এই দেখতে পাচ্ছেন ইফ ইউ হ্যাভ মাইক্রোফোন ইস্যু মেক শিওর ইউর প্রাইভেসি সেটিং আর কনফিগার্ড প্রপারলি। সেই ক্ষেত্রে আপনাকে স্টার্টে গিয়ে সেটিংসে গিয়ে
স্টার্টে গিয়ে সেটিংসে গিয়ে আপনাকে যেটা করতে হবে মাইক্রোফোন প্রাইভেসিতে, সেটিংসের পরে প্রাইভেসিতে চলে যেতে হবে। এই যে প্রাইভেসি, তারপর এখানে মাইক্রোফোন আছে, এই যে মাইক্রোফোনে গিয়ে আপনার যে কাঙ্ক্ষিত মাইক্রোফোন আছে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে এবং এখানে চেঞ্জে সিলেক্ট করে এই যে যদি চেঞ্জ করতে হয় চেঞ্জ, আর যদি আপনার যেটা এখানে লাগানো থাকবে সেটা এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনাকে ওকে করে দিবেন এবং নিচের দিকে স্ক্রল করে দেখবেন যে আপনার কোন কোন অ্যাপসে আপনার মাইক্রোফোন আপনি অ্যাক্সেস দিবেন, কোন কোন অ্যাপসে মাইক্রোফোন অ্যাক্সেস দিবেন না। যেমন আমি এখানে সবগুলো অফ করে রেখেছি, শুধু ক্যামেরাতে অন করে রেখেছি। এখন ক্যামেরাতে শুধু মাইক্রোফোন আমার অ্যাক্সেস পাবে, অন্যগুলোতে কিন্তু অ্যাক্সেস পাবে না যদি এখান থেকে আমি অ্যাক্সেস না দিই। তো এই ছিল সুবিস্তৃত সুবিশাল একটা ভিডিও, যেটা সম্পূর্ণরূপে আপনারা যদি ফলো করেন তাহলে আপনার কম্পিউটারের সাউন্ড সমস্যা অবশ্যই সমাধান হবে। আরেকটা বিষয়, আমাদের এখানে যেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, এখানে 13টা সিস্টেম ছিল, 13টা পদ্ধতি ছিল কম্পিউটার সাউন্ড সমস্যা হলে সেগুলো সমাধান করার জন্য। এখন এই সবগুলা পদ্ধতি দ্বারাও যদি আপনার কম্পিউটারের সমস্যার সমাধান না হয়, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার কম্পিউটারে নতুন করে উইন্ডোজ সেটআপ দিতে হবে, তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি আজকে এই ভিডিওটা বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হলো বা পরবর্তী ভিডিওতে আপনারা কী চান। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমার সর্বশেষ যে ভিডিওটাই আপলোড করি না কেন সেটার নোটিফিকেশন আপনার এখানে সবার আগে চলে যাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।